হ্যাঁ, আমার মেয়ে যেই ওর সামনে এসে একটু নড়াচড়া করেছে, ওটা আবার জ্বলে গেছে। এটি একটি মোশন সেন্সরে কাজ করে, এবং এই মোশন সেন্সরটির স্পেশালিটি হলো এটা নর্মাল পিআইআর মোশন সেন্সর নয়। অর্থাৎ পিআইআর মোশন সেন্সর যদি দেখাই, আমার কাছে একটি পিআইআর মোশন সেন্সর আছে, আমি দেখাচ্ছি। পিআইআর মোশন সেন্সর নর্মালি এই ধরনের একটি পিআইআর সেন্সর থাকে, এর সামনের দিকে এরকম একটি মাল্টিফোকাল ডিফিউজার লাগানো থাকে। এই লেন্সটির কাজ হলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মানুষের বা কোনো জীবজন্তুর যে মুভমেন্ট, তার যে ইনফ্রারেড সিগন্যাল, সেটা অ্যাকুমুলেট করে এই সেন্সরের মধ্যে ফেলা। এই সেন্সরের মধ্যে যখন কোনো ইনফ্রারেড সিগন্যাল পড়বে, অর্থাৎ তাপ শক্তি মানুষের গায়ে বা যে কোনো প্রাণীর গায়ে যে একটা হিট থাকে, সেই হিটটাও সেন্স করার পর অটোমেটিক অন করে দেয়। এই সেন্সরের এরকম 3টি আউটপুট পিন থাকে। একটিতে পজিটিভ ভোল্টেজ প্লাস চিহ্ন যেটা দেওয়া রয়েছে, ওটার মধ্যে পজিটিভ সাপ্লাই দিতে হয়, আর একটা গ্রাউন্ড, এবং একটা পিন থেকে আউটপুট পাওয়া যায়। এই আউটপুট পিনটা যখন কোনো মানুষের বা হিউম্যান বডি বা কোনো জীবজন্তু প্রাণীর এর পাশ দিয়ে যায়, এর রেঞ্জ মোটামুটি 3 থেকে 5 মিটার হয়ে থাকে। তখন এই লেন্সের মাধ্যমে যে সিগন্যালটা এর মধ্যে পড়ে, তখন এর যে আউটপুট পিন আছে এখানে 3.3 ভোল্ট চলে আসে, এবং একটা সার্টেন ডিউরেশন অবধি ওটা হাই হয়ে থাকে, এবং সেই ডিউরেশনের পরে অটোমেটিক ওটা আবার জিরোতে চলে যায়। এই পিআইআর সেন্সরের স্পেশালিটি হলো এটা কাজ করার জন্য খুব মিনিমাম কারেন্ট কনজাম্পশন করে। তার ফলে ব্যাটারি ব্যাকআপের মাধ্যমে যেগুলো আমরা এই মোশন সেন্সর কাজ করে, সেগুলোর ক্ষেত্রে এটা খুব ভালো। কারণ ব্যাটারি এটা সারাদিন চালু থাকলেও ব্যাটারি খুব একটা কনজিউম হবে না, খুব সামান্য কারেন্টেই এই সার্কিটটায় কাজ করতে পারে। এবার এটারই অল্টারনেটিভ আরেকটা রয়েছে, আমরা এখানে যেটা লাগিয়েছি, এটা হলো আলাদা টেকনোলজিতে কাজ করে, এটাকে মাইক্রোওয়েভ মোশন সেন্সর বলা হয়। অর্থাৎ এ কিন্তু এইটার মতো ইনফ্রারেড ডিটেকশন করে না, তার বদলে কি ইউজ করে, মাইক্রোওয়েভ একটা ফ্রিকোয়েন্সি এর চারদিকে তরঙ্গের আকারে ছড়াতে থাকে, এবং যখন কোনো মুভেবল জিনিস ওর রেঞ্জের মধ্যে আসে, সেটা হিউম্যান বডি হতে পারে, অথবা কোনো জীবজন্তু, অথবা অন্য যে কোনো জিনিস, সেটা যদি মুভ করে, তখন কি হয়, তার মধ্যে যে তরঙ্গটা পড়লো, সেই তরঙ্গের একটা রিফ্লেকশন আবার এর কাছে ফেরত আসে। অর্থাৎ এর অ্যান্টেনা থেকে একটা রেডিয়েশন চারদিকে ছড়াচ্ছে, এবং সেই রেডিয়েশনের মধ্যে যখন কোনো মুভেবল পার্টিকেল ঢুকে পড়ছে, তার থেকে যে তরঙ্গ বিচ্ছুরিত হয়ে আবার এর কাছে ফেরত আসছে, সেইটা ও সেন্স করতে পারছে যে ভেতর এর রেঞ্জের মধ্যে কোনো মুভেবল অবজেক্ট ঢুকেছে। তখন ও কি করছে, ওর যে আউটপুট পিন আছে সেই পিনটাকে হাই করে দিচ্ছে। অর্থাৎ এরও আউটপুটে আমরা এরকমই পাবো, পজিটিভ ভোল্টেজ দিতে হবে, গ্রাউন্ড কানেকশন করতে হবে, এবং একটি পিন আছে ওর আউটপুট, যেটা দিয়ে ও কোনো মুভেবল অবজেক্ট ঢুকলে ওই পিনটাকেও হাই করে দেবে। সার্টেন ডিউরেশন হাই রাখার পর আবার ওই পিনটাকে ও 0 ভোল্টে করে দেবে, অর্থাৎ তখন আউটপুট ডিভাইসটা অফ হয়ে যাবে।
আর এটা আমরা কিভাবে কানেকশন করেছি দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি মাইক্রোওয়েভ মোশন সেন্সর, যেটা এর মেন সেন্সরটা, সেটা লাগানো রয়েছে। এখানে আমরা একটা রিলে লাগিয়েছি এবং এই পুরো জিনিসটাকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমরা এরকম একটি 1 অ্যাম্পিয়ার বা 2 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার ব্যবহার করেছি। এর কাজ করার জন্য যে ভোল্টেজ রেঞ্জ প্রয়োজন আছে সেটা অনেক হাই রয়েছে। যেমন আমরা 5 ভোল্ট থেকে আপ টু 20 ভোল্ট অবধি এর মধ্যে ইনপুট করতে পারি। দেখো, এর মধ্যে একটা 3.3 ভোল্টের রেগুলেটর ইনবিল্ট লাগানোই রয়েছে। ও ওটাকে যে ভোল্টই আমরা দিই না কেন তাকে 3.3 করে ওর চিপকে সাপ্লাই দেবে। কিন্তু বেটার হয় আমরা একে সেফটির জন্য 5 অথবা 6 ভোল্ট, 8 ভোল্ট এই ধরনের লো সাপ্লাই দিলেই যথেষ্ট। হিট কম হবে এই রেগুলেটরটা এবং টিকবে বেশি দিন। তাই আমরা এখানে যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করেছি সেটিও এর আউটপুট 6 ভোল্ট এবং এখানে যে রিলেটা আমরা ইউজ করেছি এটিও 6 ভোল্টের রিলে। আমরা এই লাল এবং কালো তারটি হলো এর পজিটিভ এবং নেগেটিভ সাপ্লাই এবং হোয়াইট কালারের যে সাদা তারটির মাধ্যমে এর আউটপুট বেরোচ্ছে। এটার কার্যপদ্ধতিটা আমরা দেখে নিই, পরে আমি এর সার্কিট কিভাবে কানেকশন করতে হবে সেটা একটা ডায়াগ্রামের মাধ্যমে আরো ভালো করে বুঝিয়ে দেবো। আমরা এর সুইচ অন করলাম। আমি এর একটা জিনিস বলে নিই, এর এইখানে আমরা একটা 0.22 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর লাগিয়ে দিয়েছি। এই দুটি পয়েন্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। 0.22 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর লাগিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই পয়েন্ট দুটোর কাজ হলো, এখানে যদি বাই ডিফল্ট এই কার্ডটা যখন এসেছিল তখন কিন্তু এখানে কোনো ক্যাপাসিটর ছিল না। তার ফলে এর টাইম ডিউরেশন ছিল 2 থেকে 3 সেকেন্ডের মতো। অর্থাৎ একবার যদি এর রেঞ্জের মধ্যে কোনো মুভেবল অবজেক্ট চলে আসে তাহলে ওর আউটপুট হাই হবে মাত্র 2 থেকে 3 সেকেন্ডের জন্য। তার চেয়ে বেশি সময় কিন্তু হাই হবে না, তারপরে আবার লো হয়ে যাবে। অর্থাৎ যে লাইট আমরা ওর মাধ্যমে কানেক্ট করব সেটা নিভে যাবে। কিন্তু এই ডিউরেশনটা আমরা এখানে অ্যাডজাস্ট করতে পারি এরকম একটি ক্যাপাসিটার অ্যাড করে। আমি যদি ক্যাপাসিটরের ভ্যালু আরও কম লাগাতাম তাহলে এটাকে 10 সেকেন্ড, 30 সেকেন্ড এরকম বিভিন্ন রেঞ্জ আমি পেতে পারতাম। কিন্তু আমি এটাকে 0.22 মাইক্রোফ্যারাড এখানে অ্যাড করেছি, তার ফলে অ্যাপ্রক্স আমি প্রায় 1 মিনিটের একটা টাইম ডিউরেশন পাচ্ছি। অর্থাৎ একবার যদি এ হাই হয়ে যায় তাহলে 1 মিনিট অবধি ও হাইই থাকবে। তারপরে যদি কোনো মুভেবল অবজেক্ট ওর মধ্যে না আসে ওই টাইমের মধ্যে তাহলে ও আবার লো হয়ে যাবে, অর্থাৎ লাইট নিভে যাবে। এই মাইক্রোওয়েভ মোশন সেন্সরের ডিফল্ট অন টাইম খুবই কম, 2 থেকে 3 সেকেন্ডের জন্য। কিন্তু আমরা যদি এর অন পিরিয়ড বাড়াতে চাই তাহলে আমরা এই যে সিটিএম লেখা রয়েছে এই যে পয়েন্টটা, এই পয়েন্টের মধ্যে আমরা একটা নন ইলেকট্রোলাইট ক্যাপাসিটর ইউজ করব। এই পয়েন্ট দুটোর মধ্যে আমরা যদি 104 পিএফ ক্যাপাসিটর অ্যাড করি তাহলে মোটামুটি এটা 30 সেকেন্ডের মতো অন ডিউরেশন পেতে পারি। আর যদি 0.22 মাইক্রোফ্যারাডের একটা নন ইলেকট্রোলাইট ক্যাপাসিটর আমরা এখানে এই পয়েন্ট দুটোর মধ্যে অ্যাড করি তাহলে নিয়ার অ্যাবাউট 1 মিনিটের মতো, একবার অন হয়ে গেলে এই মডিউলটি 1 মিনিটের মতো অন থাকবে। এছাড়া এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি RGN লেখা, অর্থাৎ এটা হলো এই যে মডিউলটা এর যে ট্রান্সমিশন পাওয়ার তার গেইনকে কন্ট্রোল করার জন্য এই অপশনটা দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বাই ডিফল্ট কোনো রেজিস্ট্যান্স যদি লাগানো না থাকে তাহলে এর গেইনটা সর্বোচ্চ ক্ষমতায় থাকবে, অর্থাৎ ম্যাক্সিমাম রেঞ্জ প্রায় 7 থেকে 8 মিটার বা তারও বেশি ডিস্টেন্সের মধ্যে যদি ও কোনো মুভমেন্ট ডিটেকশন করে তাহলে অটোমেটিক কিন্তু ওর আউটপুট পিন হাই করে দেবে। আর আমরা যদি এর সেন্সিটিভিটিটা কমাতে চাই তাহলে এই পয়েন্টটার মধ্যে আমরা রেজিস্ট্যান্স অ্যাড করব। আমরা যত কম ভ্যালু রেজিস্ট্যান্স অ্যাড করব এর সেন্সিটিভিটিও তত কিন্তু কম হয়ে যাবে।
আর নেক্সট পয়েন্ট আর সিডিএস, এই পয়েন্টটার কাজ হলো আমরা যদি একটা এলডিআর এই জায়গায় কানেক্ট করে দিই, তাহলে এই মডিউলটি শুধুমাত্র অন্ধকার হয়ে গেলে অর্থাৎ রাতের বেলায় কাজ করবে। দিনের বেলা যখন এলডিআর এর মধ্যে আলো পড়বে তখন কিন্তু এই মডিউলটি সুইচ অফ কন্ডিশনে থাকবে, অর্থাৎ এর সেন্সিটিভিটি অ্যাকশন কাজ করবে না। এই মডিউলটিকে কাজ করানোর জন্য আমরা এই যে পিনটি দেখতে পাচ্ছি ভি ইন লেখা, অর্থাৎ এইখানে আমরা ভোল্টেজ ইনপুট করব। এখানে আমরা নিয়ার অ্যাবাউট 5 ভোল্ট থেকে 6 ভোল্টের মতো কিছু একটা ইনপুট করতে পারি। এই মডিউলের কাজ করার রেঞ্জটা অনেক বেশি আছে, আমি নিয়ার অ্যাবাউট 20 ভোল্ট অব্দিও এখানে ইনপুট করতে পারি, কিন্তু 5 অথবা 6 ভোল্ট যদি আমরা এর মধ্যে ইনপুট করি তাহলে এটা মডিউলের হেলথের পক্ষে ভালো হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একটি জিএনডি বলে পিন লেখা রয়েছে, এই পিনটি হলো গ্রাউন্ড পিন, এখানে আমরা কিন্তু নেগেটিভ কানেকশন দেব। আর এই যে আউট লেখা রয়েছে এই পিনটি থেকে আমরা আউটপুট পাবো, অর্থাৎ যখন এই মডিউলটি কোনো মোশন সেন্স করবে তখন এই পিনের ভোল্টেজ কিন্তু হাই হয়ে যাবে, এবং এই পিনের ভোল্টেজ কিন্তু হাই হয়ে 3.3 অব্দি হাই হবে। এখানে আমরা 3.3 ভোল্ট আউটপুট পাবো। এখানে আমরা 6 বা 20 যাই দিই না কেন, এই আউটপুট পিনের ভোল্টেজ কিন্তু 3.3 এর বেশি হবে না। অ্যাকচুয়ালি আমরা এখানে 6 বা 20 যাই ভোল্টেজ দিই না কেন, এইখানে যে এই যে আমরা দেখতে পাচ্ছি একটি ট্রানজিস্টরের মতো দেখতে একটি পার্টস রয়েছে, এটি হলো একটি ভোল্টেজ রেগুলেটর, এটা 3.3 ভোল্ট রেগুলেটর রয়েছে। এর কাজ হলো ইনপুট ভোল্টেজ আমরা যাই দিই না কেন তাকে 3.3 ভোল্টে রেগুলেশন করে আউটপুটটা এই চিপকে দেওয়া, তার ফলে এই চিপটি সেফ ভাবে কাজ করে, নষ্ট হয় না। তাহলে আমরা এই সার্কিটটার কাজ কিভাবে করছি, এই সেকশনগুলোকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমরা একটি অ্যাডাপ্টার ব্যবহার করেছি, একে 6 ভোল্ট সাপ্লাই দিয়েছি, এবং আমাদের যে লাইট আছে এই লাইটকে অন অফ করার জন্য আমি একটি রিলে ইউজ করেছি। যখনই এই মাইক্রোওয়েভ সেন্সরের রেঞ্জের মধ্যে অর্থাৎ 5 থেকে 7 মিটারের মধ্যে যদি কোনো মুভেবল অবজেক্ট চলে আসে তাহলে ওর এই হোয়াইট কালারের তার দিয়ে ওর আউটপুট যে হাই ভোল্টেজটা অর্থাৎ 3.3 ভোল্ট সেটা চলে আসবে। এখানে আমার একটি ট্রানজিস্টর লাগানো রয়েছে, ট্রানজিস্টরকে আমি অ্যাজ এ সুইচ ব্যবহার করেছি। এখানে যদি আমার আউটপুট হাই হয় তাহলে ট্রানজিস্টরের বেসে গেছে এই তারটা, সাদা হোয়াইট কালারের তারটা, ট্রানজিস্টর অটোমেটিক রিলেকে অন করে দেবে এবং রিলের মাধ্যমে আমি 220 ভোল্টেজ কাট অফ করছি। তাহলে রিলে যদি অন হয়ে যায় তাহলে 220 ভোল্টেজ এই বাল্বটার মধ্যে চলে আসবে এবং বাল্বটাও অন হয়ে যাবে। সার্টেন টাইম অর্থাৎ আমার যে ডিউরেশন সেট করা রয়েছে প্রায় অ্যাপ্রক্স 1 মিনিট, ততক্ষণে অন থাকবে। যেই 1 মিনিট ওভার হয়ে যাবে তখন এর আউটপুট অর্থাৎ এই সাদা রঙের যে তারটা রয়েছে এই পিনের আর ভোল্টেজ আসবে না, তার ফলে ট্রানজিস্টরে বেস ভোল্টেজ থাকবে না, ট্রানজিস্টরটি অফ হয়ে যাবে এবং অটোমেটিক রিলেও অফ হয়ে যাবে, তার ফলে আমার এই বাল্বটি আর জ্বলবে না। দেখা যাক এর কার্যপ্রণালী ঠিকঠাক কাজ করছে কিনা। আমরা পাওয়ার অন করে দিলাম। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ পাওয়ার যেই অন করলাম আমার এই বাল্বটি জ্বলে গেছে এবং এখানে একটি ইন্ডিকেটর আমি কানেক্ট করেছি এই সিস্টেমটি অন আছে কিনা সেটা বোঝার জন্য। তোমরা খেয়াল রাখো প্রায় 1 মিনিটের মতো এই বাল্বটি জ্বলবে, তারপর অটোমেটিক নিভে যাবে। তোমরা দেখতে পাচ্ছ বাল্বটি নিভে গেল। এখন যদি আমি একটুখানি এখানে মুভ করি তাহলে বাল্বটা কিন্তু আবার জ্বলে যাবে। এখানে আমরা বাল্বটি সম্পূর্ণরূপে অ্যাসেম্বল করে লাগিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাবে এটার পারফরমেন্স আমি তোমাদের
এখন চেক করে দেখাচ্ছি। এখন তোমরা দেখতে পাচ্ছ বাল্বটি জ্বলছে। আমি যদি চুপচাপ দাঁড়িয়ে থাকি, কোনো নড়াচড়া না করি, তাহলে বাল্বটা কিন্তু অফ হয়ে যাবে একটু বাদেই। দেখো বাল্বটি অফ হয়ে গেছে। আমি একটুখানি নড়লেই কিন্তু বাল্বটি আবার অন হয়ে যাবে। এটা বলো, এদিকে এদিকে চটি পড়ে চটি পড়ে। আমি যদি এখানে নড়াচড়া করতে থাকি তাহলে বাল্বটি কিন্তু নিভবে না, কারণ ও মোশন সেন্স করতে থাকবে এবং নিজেকে অ্যাক্টিভ মোডে অর্থাৎ অন মোডেই রেখে দেবে। হ্যাঁ, এ দেখো নিভে গেছে। হ্যাঁ, আমার মেয়ে যেই ওর সামনে এসে একটু নড়াচড়া করেছে, ওটা আবার জ্বলে গেছে। টবলু চুপ করে দাঁড়িয়ে থাক, নড়বি না। নেমে গেল। টবলু একটু এদিকে সামনের দিকে বেরো। এই যেই নড়াচড়া করবে অমনি লাইট অটোমেটিক জ্বলে যাবে। তো তোমরা বুঝতে পারলে নিশ্চয়ই লাইটটি ঠিকঠাকই পারফর্ম করছে। চলো তাহলে এই ভিডিও আমরা এখানেই আজকে সমাপ্ত করছি।